এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর। দেশের বাজারে হুড়মুড়িয়ে কমেছে স্বর্ণের দাম। গতকাল দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জুয়েলার্স সমিতি বাজুস। দাম কমানোর পর কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন স্বর্ণপ্রেমীরা। তাহলে চলুন দেখে নেই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী আজ কত টাকা কমলো স্বর্ণের দাম। জানার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এইরকমই স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত টাকা রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,26,321 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের ভরি প্রতি স্বর্ণের দাম রয়েছে 1,20,582 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,03,355 টাকা এবং ট্র্যাডিশনাল মেথডে অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 85,450 টাকা। আপনি যদি 5 আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে 5 আনা স্বর্ণের দাম কত টাকা রয়েছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 39,475 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 37,682 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম রয়েছে 32,298 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম রয়েছে 26,700 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে প্রতি ভরি 15% বাদ দিয়ে আপনি কত টাকায় বিক্রি করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি পুরাতন গহনা যদি আপনি বিক্রি করেন তাহলে 1,07,372 টাকা পাবেন। হলমার্কযুক্ত 21 ক্যারেটের গহনা এক ভরি বিক্রয় করলে 1,02,495 টাকা পাবেন। হলমার্কযুক্ত 18 ক্যারেট এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 87,852 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 72,632 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ কর্মকার স্বর্ণ বিক্রয়ের ক্ষেত্রে প্রতি ভরি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস এবং প্রতি ক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। ধন্যবাদ।